হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিপ্লব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যে সার্কিট বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই সার্কিট বোর্ডের মধ্যে কিন্তু ঠিক এই ধরনের অডিও আইসি লাগানো রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই ধরনের অডিও আইসি কিন্তু এই সার্কিটটির মধ্যে এখানে কিন্তু লাগানো ছিল। এই সার্কিটটির মধ্যে যখন এই ধরনের আইসি লাগানো থাকবে, এই আইসি লাগানোর পরে কিন্তু দেখা যায় যে এই আইসিটি আপনারা কয়েকবার চেঞ্জ করছেন, চেঞ্জ করার পরেও কিন্তু সাউন্ডের রেজাল্ট ভালো পাচ্ছেন না। যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কি করবেন সেই সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে অবশ্যই এটিতে সম্পূর্ণ নলেজ প্রদান করব এই ভিডিওটিতে। আমরা এখানে একটা অ্যাম্পলিফায়ারের বোর্ড নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন 2002 বোর্ড। এই বোর্ডটি এখানে লাগিয়ে দিব। এই বোর্ডটি যদি আমরা এখানে লাগিয়ে দেই তাহলে কিন্তু অবশ্যই এই টিভিটার মধ্যে কিন্তু আর সাউন্ডের প্রবলেম হবে না। অনেকে টিভি রয়েছে যেগুলো টিভির মধ্যে কিন্তু সাধারণত ওই সাউন্ডের যদি প্রবলেম হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ধরনের আইসি লাগার পরও কিন্তু সমস্যা করে। সেই সংক্রান্ত সেই জায়গাতে যদি আপনারা এই ধরনের বোর্ডগুলো লাগাই দেন তাহলে কিন্তু আপনাদের আর সমস্যা হবে না। এখানে আমরা আপনাদেরকে সব দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই অবশ্যই আপনারা জানেন একটা অডিও সেকশনের কিন্তু আপনাদেরকে আগে ভোল্টেজ দিতে হবে। আমরা আগে এখানে ভোল্টেজ দিতেছি। এই 2002 আইসিটির একটি সুবিধা রয়েছে, সেটা হচ্ছে এই আইসির মধ্যে যদি আপনারা 15 থেকে 17 থেকে 18 ভোল্ট পর্যন্ত ইনপুট দেন তারপরেও কিন্তু এই আইসিটি সুন্দর চলে, আইসিটির কোনো সমস্যা হয় না। ওই জন্য আমি সাজেস্ট প্রদান করব আপনারা 2002 যে প্রথমে আমরা দেখুন এখানে ভোল্টেজের তারটি দিতেছি। ভোল্টেজের তার দেওয়ার পরে অবশ্যই আমরা এখানে নেগেটিভটা সংযোগ করে দিব। এখানে আপনারা অবশ্যই ওই নেগেটিভটা সংযোগ করে দিবেন। নেগেটিভ সংযোগ করে দেওয়ার পরে এখানে অবশ্যই যে স্পিকারের তার রয়েছে আপনারা অবশ্যই এখানে স্পিকারের তার দুটো দিয়ে দিবেন। আমরা আপনাদেরকে স্পিকারের তার দুটো এখানে লাগিয়ে দেখাচ্ছি। অবশ্যই এখানে স্পিকারের তার দুটো আগে দিয়ে দিবেন। আমরা এখানে স্পিকারের তারও লাগাই দিতেছি। দেখুন আপনারা যারা বিগিনার অথবা অ্যাডভান্স লেভেলের কাজ করে থাকে তারা অবশ্যই ওই অডিও সেকশন সম্পর্কে অবগত আছেন। অডিও সেকশনের কাজ হচ্ছে আইসি থেকে যে সিগন্যাল তারা নিয়ে থাকে, নেওয়ার পরে সেটা এমপ্লিফাই করে স্পিকার পর্যন্ত পাঠাই দেয়, সেটাই কিন্তু অডিও সেকশনের কাজ। কিন্তু বর্তমান বাজারে অডিও সেকশনের অনেক সময় আইসি পাওয়া যায় না, বারবার আর ডিস্টার্ব হয়। ডিস্টার্বের কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়। এখানে আমরা কিন্তু স্পিকারে তার দিলাম। স্পিকারে তার দেওয়ার পরে আমাদেরকে ইনপুট চেক করে নিতে হবে। আর আপনারা জানেন যে এই আইসির মধ্যে কিন্তু সহজে অডিও সেকশন থেকে সিগন্যাল নেওয়া যায়। সিগন্যাল নেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু এখানে সম্পূর্ণ তারগুলো অ্যাডজাস্ট করে দিয়েছি। আপনারা ঠিক এইভাবে তারগুলো লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে আমরা এখন টিভিটার মধ্যে লাইন দিতেছি। অবশ্যই আপনারা এন্টিনার তার আগে সংযোগ দিবেন। সংযোগ দেওয়ার পরে অবশ্যই এখানে টিভির মধ্যে যদি আমরা লাইন দিই, দেখুন এখানে অডিওর সাউন্ড আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। অডিওর সাউন্ড যদি আমরা এখান থেকে নেই তাহলে কিন্তু সাউন্ডটি চলে আসবে। আপনারা যদি আইসিটি লাগাই দেন তাহলে সমস্যা হবে না। আমরা আপনারা অবশ্যই এখন বুঝতে পেরেছেন। আপনারা যদি কোনো টিভিতে অডিও সেকশনের সমস্যা হয় তাহলে আপনাদেরকে আবারও আমরা দেখাচ্ছি। আপনাদেরকে আমরা এখানে আবারও তার সংযোগ করে সুন্দরভাবে দেখাচ্ছি যাতে আপনাদের অসুবিধা না হয়। অসুবিধা যাতে আপনারা না করেন। আমরা একটু ভলিউমটা কমাই দিব। সাউন্ড সেকশনের যে ভলিউমটা রয়েছে সেটি অবশ্যই আমরা এখানে কমাই দিব। আর পরবর্তীতে যদি আপনাদের কথাবার্তা চালচলনের মধ্যে কারণ পরিবর্তন এসেছে, উদ্দেশ্য কি? এটা কি নতুন কোনো ধারণা? এই তোদের সাথে কথা বলতে গেলে আমরা এখানে সাউন্ডটা কমাই দিচ্ছি। ভালোভাবে যদি আমি চলি আদব কায়দা মেনে, দেখুন সাউন্ডটা কিন্তু কমাই গেল। আপনারা অবশ্যই এই ধরনের অডিও সেকশন এখন যে কোনো টিভিতে লাগাই দিতে পারবেন আমরা আশা করি। আমরা বুঝাই দিতেছি। এখানে দেখুন
এই যে এখানে যে অ্যাম্পলিফায়ারের যে আউটপুট ইনপুট রয়েছে, আমরা কিন্তু এখানে যে প্রথমে ভোল্টেজ দিয়েছি, তারের মাধ্যমে কিন্তু ভোল্টেজ দেওয়া রয়েছে। দেখুন এখানে যে ভোল্টেজ, এখানে ভোল্টেজে যে ডায়োডের মাধ্যমে যে ভোল্টেজ রয়েছে, আর নেওয়ার পরে এখানে আমরা স্পিকারের তার দিয়েছি। আপনারা এখানে স্পিকারের তারটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানে যে স্পিকার দেখতেছেন আপনারা, সেই স্পিকারের তারও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে স্পিকারের যে সকেটটা, এই সকেটটা দেখুন, এই সকেটের উপরে দেখুন এই যে এখানে তার লাগানো রয়েছে, এখানে তার লাগিয়ে দিয়ে দিয়েছে। আর এখান থেকে আইসি থেকে যে ইনপুট, আপনারা জানেন যে 8873 এটির তো সহজ আইসি, 8873 থেকে অডিও সেকশন নিয়ে এভাবে আপনারা কিন্তু লাগাই দিতে পারেন। কারণ এই আইসিটা খুবই সমস্যা করে। এই আইসিটা যদি আমরা এই টিভির মধ্যে লাগাই দিলেও দেখা গেল যে আইসিটির প্রাইসও বেশি, দামও বেশি। এই আইসিটির দামও বেশি, আবার টিভির মধ্যে অনেক ধরনের সমস্যা করে। আপনারা যদি এইভাবে একটি বোর্ড এখানে লাগাই দেন তাহলে কিন্তু তার টিভির সমস্যাটি একেবারে পূর্ণাঙ্গ সমাধান হয়ে যাবে। তার টিভির মধ্যে কিন্তু আর কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা স্ক্রিনের ছবি টবি সব দেখতে পাচ্ছেন, সাউন্ড কম বেশি সব কিছু আপনারা করে নিতে পারেন। শুধুমাত্র একটা জিনিস এখানে চেকের বিষয় রয়েছে, আপনারা অবশ্যই আইসির মধ্যে ভোল্টেজটা দেখবেন, ভোল্টেজটা এখানে কত রয়েছে। এখানে আমরা মিটারটা 50-এ দিলাম। মিটারটা 50-এ দেওয়ার পরে এখানে যদি আমরা ভোল্টেজটা দেখি আইসির মধ্যে, আমরা এখান থেকেও ভোল্টেজটা মেপে নিতে পারি। আমরা এই আইসি থেকে ভোল্টেজটা মেপে নিতেছি। আপনারা দেখেন এখানে আমরা এই যে বডিতে ধরলাম, বডিতে ধরার পরে এখানে ভোল্টেজের যে রিডিংটা রয়েছে কত দেখাচ্ছে। এই দেখুন এখানে ভোল্টেজ কত দেখাচ্ছে, 12 দেখাচ্ছে। 12 পর্যন্ত যদি আসে তাহলে কোনো সমস্যা নেই। 18 পর্যন্ত দেওয়া যায় এই আইসিতে, 20 পর্যন্ত ভোল্টেজ দেওয়া যায়। 2002 আইসি একটু খুব সুবিধা সম্পূর্ণ আইসি। এই 2002 আইসি কিন্তু সকল ধরনের এর সার্কিটের মধ্যে অডিও সেকশনের কিন্তু কাজ করে দেওয়া যায়। আমরা আশা করি এখন যদি আপনারা কোনো টিভিতে এই ধরনের সমস্যা হয়, সাউন্ড সেকশনের সমস্যা হয়, তাহলে কিন্তু আপনারা এখানে এই ধরনের অডিও সিগন্যাল কিন্তু দিয়ে দিতে পারবেন। আপনারা দেখুন এখন টিভির মধ্যে সাউন্ডটি কিন্তু ক্লিয়ার হয়েছে। খালি শুধু আপনারা একটা জিনিস বিষয় লক্ষ্য করবেন, সেই বিষয়টা হচ্ছে আইসি থেকে যে অডিও সিগন্যালটা রয়েছে, সেই সিগন্যালটা অবশ্যই আপনাদেরকে জেনে নিতে হবে। যেমন 8873-এর আইসি যদি আমরা ওই পাশ থেকে দেখি তাহলে কিন্তু 1 নম্বর ঠ্যাং এইখানে, 1 নম্বর ঠ্যাং থেকে এখানে আমরা আপনাদেরকে অবশ্যই ওই 8873-এর অডিও যে আইসি পিন নাম্বার রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 27 28 29, এই 29 নম্বর ঠিক 29 নম্বর যে লেগটা রয়েছে এইটা থেকে কিন্তু অডিও আউটপুট করেছে। অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন 29 নম্বর যে লেগটা, 29 নম্বরের লেগটা থেকে কিন্তু আমরা অডিও ইনপুট দিয়ে দিয়েছি। এক্ষেত্রে আর কিন্তু টিভিটির কোনোদিনও সাউন্ডের সমস্যা হবে না। আশা করি আপনারা এখন যদি আপনাদের কাছে কোনো টিভি এই ধরনের আসে তাহলে আপনারা এই ধরনের অডিও একটু কিনে নেবেন। এটার দাম মাত্র 50 টাকা, নিয়ে আপনারা লাগাই দিবেন, তার টিভির কিন্তু আর কোনো ধরনের সমস্যা হবে না।